হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল ডিআরসি টিউবারে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি দেখাতে চলেছি বা যে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে একটি ওয়াশিং মেশিনের আনবক্সিং, যেটাকে আমি তোমাদের সামনে ফুললি আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো এবং আমি তার প্রত্যেকটা ডিটেলস তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে বোঝাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে সেই বিল যেটা আমি নিয়েছি ভ্যালু ক্লাস থেকে। যার ডেট এই যে লেখা আছে 18/5/2019। বিলের নাম এখানে রয়েছে দীপঙ্কর চৌধুরী, রয়টা দেয়নি। তো এই হচ্ছে সেই ওয়াশিং মেশিন ওয়ালপুলের, যার প্রাইসটা পড়েছে পুরোপুরি 18,500। আর নিচে সাব টোটাল দেওয়া আছে 99 করে 18% জিএসটি নিয়ে নিট অ্যামাউন্ট 18,500। আর এটা আমি বেসিক্যালি ইএমআই করে নিয়েছি বাজাজের মাধ্যমে। আর তার মেন পেমেন্ট আমাকে করতে হচ্ছে হ্যান্ড ক্যাশ 6,823। তো আমি সেই ওয়াশিং মেশিনের মডেলটা একটু দেখিয়ে দিই আগে। এই হচ্ছে সেই ওয়াশিং মেশিনের মডেল যেটা আমি নিয়েছি। এটা আমি পরে ভিডিওতে তোমাদেরকে ফুললি দেখাবো। আমি এই ভিডিওতে যে এক্সটার্নাল সাউন্ডগুলো রয়েছে সেগুলো কাট করে দেব, কারণ তাতে বিভিন্ন রকমের আওয়াজ, অনেক নয়েজ রয়েছে। কিন্তু যখন সেই টেকনিশিয়ান আমাদেরকে ওয়াশিং মেশিনের ইউজ এবং ফুললি ডিটেলসটা বলবে, সেই ভয়েসগুলো আমি রিজেক্ট করে দেবো, যাতে তোমরা সেই টেকনিশিয়ানের নিজের ভয়েসটা শুনতে পারো। তো এটাই হচ্ছে সেই ওয়াশিং মেশিনের বডি বা মডেল যেটা রয়েছে, যেটা আমি প্রথমে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি স্টার্টিংয়ে। আমি তার ফ্রন্ট লুকটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে হচ্ছে এটা সেই ওয়ালপুলের ওয়াশিং মেশিন। কালার রয়েছে রেড চেরি। আর এতে এই যে কিছু ফাংশন কি রয়েছে। আর ফুল বডিটা আমরা দেখে নিই। এই হচ্ছে সেই ওয়াশিং মেশিনের ফুল বডি, পুরো রেড চেরি। এখানে লেখা আছে 10 years ওয়ারেন্টি অন মোটর, 360 ডিগ্রি রোটেট মোটর। এই হচ্ছে সেই ধরার নব। আর মেশিনটার ব্যাক সাইডটা আমরা একটু দেখে নিই। এই হচ্ছে তার ব্যাক সাইড। এখানে মডেল লেখা রয়েছে 31320। আর এই রয়েছে ব্র্যান্ড ওয়ালপুলের। তারপর ভেতরটা একটু দেখে নিই। এই হচ্ছে তার ভেতরে একটি প্যাড দেওয়া রয়েছে, এটাকে নিচে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে সেই গিয়ার বক্স, যেটাতে কাপড়টা ঘুরবে বা কাপড়টাকে ওয়াশ করা হবে যার মাধ্যমে। আর এই যে ঢাকনাটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুরোটাই কাচের। এই যে এটা হচ্ছে সেই ইনপুট কানেক্টর, যেটাকে আমাকে কলের সঙ্গে অ্যাটাচ করতে হবে। আর এর যা ইনপুট পাইপ রয়েছে, যেটা ওয়াশিং মেশিনের সঙ্গে অ্যাটাচ হবে, সেটা হচ্ছে ঠিক একদম বাল্ব সিস্টেমের মতো। এই যে এটা হচ্ছে সেই ব্যাকেট বা কভার, যেটা মোটরের গায়ে অ্যাটাচ করা আছে, যেটাকে আমাদেরকে প্রথমে খুলতে হবে, তারপরই এটা ব্যবহার করা যাবে। এটা হচ্ছে মোটর, হচ্ছে এটা। আর এটা হচ্ছে গিয়ার বক্স, এখানে আছে এটা। আর এটা কিসের জন্য? এই যে এটা ফাঁকা জায়গাটা পূরণ করতে হবে। আর এটা জলের আউটপুট লাইন অ্যাটাচ করা হচ্ছে, যেখান থেকে বেসিক্যালি ওয়াশিং মেশিনের জলটা বাইরের দিকে বেরাবে। এই যে এখানে একটা ফিল্টার আছে, এই যে ফিল্টারটা পরিষ্কার করে মাঝে মধ্যে বের করে পরিষ্কার করতে হবে। আয়রনটা এখানে আটকে দেয়, এটা পরিষ্কার করতে হবে। এখানে সুইচ দিবা, দেওয়ার পরে জল ছেড়ে দিবা। জলটা ছাড়ো। জল কতটা আসলো কিভাবে বুঝবো? এখন আসবে না, জল ছাড়লেও জল আসবে না। তারপরে প্রথম কাজ হচ্ছে পাওয়ার, এই যে পাওয়ার লেখা আছে, পাওয়ার দিয়ে অন করলাম।
অন করার পর এখানে টোটাল 12টা ইয়া দেওয়া আছে, প্রোগ্রাম 12টা আছে। 12টার মধ্যে এবার ওটা দেখতে হবে যে আপনার কাপড়গুলো যে আছে, তো কাপড়গুলো কোন কোয়ালিটির আছে। এখানে প্রথম আছে পি অন, দেখেন এখানেও পি অন আছে। পি অন মানে ডেলি, আমাদের ডেলি কাপড় যেগুলো ইউজ হয়, যেমন জামা প্যান্ট শার্ট সবগুলো তো ডেলি ইউজ হয়। সবগুলো মিক্সার কাপড় যখন থাকবে তখন ডেলিতে কাচতে পারবো। তারপরে আছে 2 নম্বর হ্যাভি। এবার 2 নম্বরে যাবো কি হবে, এখানে দেখেন প্রোগ্রাম বলে একটা ইয়া আছে, বাটন আছে। ওটা কি ইয়া করলে এখানে দেখেন P2 হয়ে গেছে। কি আছে হ্যাভি, হ্যাভি মানে ভারী কাপড় চাপড়। তারপরে আসছে ডেলিকেটস। ডেলিকেটস বলতে মানে কস্টলি জামা কাপড় বা সুতি জামা কাপড়, সেগুলো ডেলিকেটসে কাটবে। প্রোগ্রামে গিয়ে চেঞ্জ করবো। হ্যাঁ, এই যে মানে প্রোগ্রাম যদি চাপ দিই P3 হয়ে গেল, মানে P3 মানে হচ্ছে যে ডেলিকেট। হ্যাঁ, ডেলিকেট। তারপর আছে হোয়াইটস মানে সাদা কাপড় কাচার জন্য হোয়াইটস। তারপর আছে স্টেন ওয়াশ, মানে যেগুলোতে দাগ লেগে গেছে, যেগুলো দাগ লাগা কাপড় সেগুলো P5 স্টেন ওয়াশ লেখা আছে, ওখানে কাটবে প্রোগ্রাম চেঞ্জ করে। এমটি ব্যাগ, এমটি ব্যাগ বলে আছে ব্যাকটেরিয়ার জন্য। যে কেউ আছে না, অনেকে যে হসপিটালে কাজ করে বা সর্দি কাশি হয়ে গেলে ওই যে সমস্ত কাপড়গুলো থাকে না, মানে ব্যাকটেরিয়া ধরনের কাপড় চাপড় থাকে, ওই কাপড় চাপড়গুলো এখানে কাচার জন্য ওই এমটি ব্যাগ। তারপরে উলের কাপড়। তারপর বেডশিট, মানে আলাদা করে যেদিন মানে যখন দেখবা যে অনেকগুলো বেডশিট হয়ে গেছে বা জানলা বেডের পর্দা হয়ে গেছে, বড় বড় কাপড় চাপড়, তখন বেডশিটে কাটবে। আর শাড়িতে তো শাড়ি শুধু কাটবে। তারপরে লেখা আছে রিন্স অ্যান্ড ড্রাই, মানে শুধু জল কাঁচা করে শুকাবে, আর নির্মা দিয়ে কাটবে না। তারপরে ধরো বাইরে কাছে গেছে বা বৃষ্টির জলে ভেজে গেছে, অনলি ড্রাই মানে শুধু শুকাবে, হ্যাঁ মানে স্কিন করে শুধু শুকাবে। আর এটা আছে ওয়াশ অনলি, শুধু কাচবে না ধোবে না শুকাবে, শুধু কাচবে, কাছে ওই রকমই থাকবে। এটা হয়ে গেল অটোমেটিক। এবার দিকে আছে ম্যানুয়াল। এখানে দেখো যখন ডেলিতে আসলাম, ডেলিতে আসলাম, এটা আছে P1 P1 মানে ডেলি। হ্যাঁ, P1 মানে ডেলি। ডেলিতে দেখো এখানে লেখা আছে সোপ ওয়াশ রিন্স ড্রাই, মানে ভিজিয়ে রাখবে কাপড়টা, কাচবে ধোবে শুকাবে, সমস্ত কাজ হবে। আর জলের লেভেলটা কি করা আছে অটো, মানে ও দেখবে কাপড়টা কতটুকু আছে ড্রাম, এখানে দেওয়া আছে দেখেন। মানে এতটুকু মানে নিচে যখন থাকবে, নিচে মোটামুটি আপনি তো বুঝতে পারবেন যে কতটা নিচে আছে। নিচে থাকলে লো, হ্যাঁ, আর তার উপরে থাকলে এটা হচ্ছে মানে অর্ধেক, তখন দেবেন মিডিয়াম। তার একটু উপরে আসলে হাই, তার থেকে বেশি একবার ফুল করতে গেলে ম্যাক্সিমাম। আর অটো মানে ও দেখবে কাপড়টা কতটুকু আছে, সেই অনুযায়ী ওর নিজে ফিল করে অটোতে রাখলেও হবে বা নিজে দিলেও হবে। এটা হয়ে গেল ওয়াটার লেভেল শেষ হয়ে গেল। তারপরে হার্ড ওয়াটার ওয়াশ, গরম জলে ওয়াশ করার জন্য। গরম জলটা এবার কতটুকু পরিমাণ নিবা এখানে দেওয়া আছে, দেখো আলট্রা হট, তারপরে জার্ম ফ্রি মানে নোংরা বা জীবাণু ফ্রি, একদম হাই। এটা মানে হালকা গরম, তারপরে হট মানে আর মিডিয়াম গরম, এটা একদম ফুল গরম, মানে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। যেমন মিডিয়াম হট, মানে এই ডেলিতে নিচ্ছে না, মানে এন্টিব্যাকটা নিয়ে নিবে। ব্যাকটেরিয়াকে মারার জন্য আমরা জল বেশি গরম করি, সেজন্য দেখো বেশি গরমটা নিয়ে নেবে। সবগুলোতে নিবে না, অটোমেটিক কিন্তু নিয়ে নেবে। এটা হচ্ছে অটোমেটিক ফাংশন। অটো নিচ্ছে। হ্যাঁ, যদি আপনারা এগুলো নাও করেন তবুও কাজ হবে, আর যদি এদিকেও করেন করে দিতে পারেন। মানে ম্যানুয়াল, এগুলো ম্যানুয়াল। আর এমনি তো অটো সিস্টেমে অটো অল নিবে। হ্যাঁ, অল নিবে, কারণ এগুলো কিছুই নেই। আপনারা শুধু এখানে ধরো এই যে হোয়াইটস আছে 4 নম্বরে, হোয়াইটসে ক্লিক করে দিলে অন হয়ে গেল। এখন ওই যে 1 কাপ অ্যাড দেখাচ্ছে না, এটা ডিটারজেন্ট দিতে বলছে। ডিটারজেন্ট দিয়ে দিলে ও অটোমেটিক নিয়ে নিবে। ধরো 1 ঘন্টা 43 মিনিট টাইম লেগে পুরো কাজটা। শর্ট টাইম করতে গেলে এই যে এক্সপ্রেস ওয়াশ আছে, এখানে পুশ করতে হবে। প্রথমে স্টার্ট অন পোস্ট লেখা আছে, পুশ করলাম, করার পরে এক্সপ্রেস ওয়াশ এটা কত দিল P1 মানে ডেলিতে নিল, ডেলিতে তোমার এক্সপ্রেস ওয়াশ নিল। ঠিক আছে, এটা কি হচ্ছে টাইমিংটা মানে জলের লেভেলটা কতটা, এখানে জলের লেভেলটা অ্যাডজাস্ট করছে। হ্যাঁ, জলের লেভেলটা যেহেতু কাপড়টা দেওয়া নেই, লোতে আছে। P1 যা সবগুলো হচ্ছে, P2তে P3তে সবগুলো হচ্ছে, P4 সবগুলো হচ্ছে, P5 P6 P7 P8 P9 P10
P9 পর্যন্ত সবগুলো হবে। P9 পর্যন্ত সবগুলো হলো, P10 যখনই গেলাম এই দুটো বন্ধ হয়ে গেল, তাই তো? সব মানে সব ভিজিয়ে রাখাটা আর ওয়াশটা বন্ধ হয়ে গেল। কাঁচাটা বন্ধ হয়ে গেল, শুধু ধুবে কাপড়টাকে আর শুকাবে। তারপরে P11 শুধু শুকাবে। P11 এ লেখা আছে তো ড্রাই অন, হ্যাঁ, তারপরে আছে ওয়াশ অন, ওয়াশ অন, মানে শুধু ভিজিয়ে রেখে কাচবে, আর না ধুবে না শুকাবে, কিচ্ছু করবে না। ওয়ানে আসলো এবার। কাপড়টাকে এখানে ডিটেকশন দেবো। কতটা লাগবে? আগে তো কাপড় কাচি না সেরকম, বাইরে তো কাপড় কাচে, কতটুকু লাগে কতটুকু দেবো। হ্যাঁ, ধীরে ধীরে দেবো। এখানে দেবো? এখানেই দিই, এটা ডোর একটু ক্লোজ close করে দিলাম। করে এটাকে একটু ঠান্ডা রাখো। জলটা সব পাড়ায় থাকবে। এবার জল পাড়া থাকলো, কাপড় দেওয়া হলো, ডিটারজেন্ট দেওয়া হলো, হয়ে গেছে। এবার স্টার্ট করতে হবে। স্টার্ট করে আগে জলের লেভেলটা দিয়ে দেবো, ওটা থাকলেও হবে, লোয়ে থাকলেও হবে, তো আমি এটাকে লোয়ে থাকবে। তারপর এবার গরম জল যদি করতে চাও গরম জল করে নিতে পারো। যখন দেখবা যে সবগুলো লাইট জ্বলতেছে, মানে সবগুলো কাজ হবে, এবার দেবো। এই যে ছোট আছে লোগোটা আসলে এখানে, হ্যাঁ। তারপরে এবার স্টার্ট করো। আবার যখন কাঁচা হয়ে গেল, ধোয়ার সময় জল নেবে, একবার ধুয়ে বের করে দিয়ে আবার জল নেবে, আবার ধুয়ে বের করে দিবে, তারপরে শুকাবে। জল কিন্তু সবসময় ছাড়া দেবে, আওয়াজ হবে, হয়ে বন্ধ হয়ে যাবে। তুমি 2 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা পরে এসো, কিচ্ছু করা দরকার নেই, আসবা শুধু এই পাওয়ার সুইচটা অফ করে দিও, একদম বন্ধ হয়ে যাবে। এখানে সব লাইট টাইট সব অফ হয়ে যাবে। টাইমিং দেখাচ্ছে এখানে। 20 মিনিটের মধ্যে সব হবে। শোক হয়ে গেছে, ওয়াশটা হয়ে গেছে, লেন্সটা এখন চলছে আর ড্রাইটা হবে, সময় লাগবে আর 10 মিনিট। এখানে শোক কমপ্লিট, ওয়াশ কমপ্লিট, রেন্স কমপ্লিট, এবার চলছে ড্রাই। সময় লাগবে আর মাত্র 3 মিনিট, ড্রাই মুড চলছে, বাকি 3টা কমপ্লিট। সময় লাগবে আর মাত্র 1 মিনিট। এটা প্রসিডিওর এখন পুরোপুরি কমপ্লিট হলো। এখানে টাইম রিমেনিং এন্ড দেখাচ্ছে। এবার দেখি
কেমন কাপড়টা শুকিয়েছে বা কাঁচা হয়েছে। এই হচ্ছে সেই টি শার্ট যেটা আমি কাচার জন্য দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। দেখি এটা কেমন কাঁচা হয়েছে বা কিরকম ড্রাই হয়েছে। মোটামুটি দেখে যা বোঝা যাচ্ছে যে এর ওপরের পোর্শনটা প্রায় পুরোপুরি ড্রাই হয়ে গেছে, আর এই যে প্রায় পুরোপুরি 80% 90%-এর মতো ড্রাই হয়ে গেছে। কিন্তু এই কালো সেকশন যেগুলো রয়েছে মোটা, এগুলো আর কি একটু ভিজে রয়েছে, প্রায় 20%-এর মতো এখন ভিজে আছে। আর এই সাদা সেকশন যেগুলো দেখতে পাচ্ছি এটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে, একদম শুকনো। শুধু এই কালো সেকশন গুলো একটু ভিজে রয়েছে, একটু জাস্ট সামান্য। প্রসিডিওর তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পাওয়ার বাটন চেপে এটাকে পাওয়ার অফ করে দেব। এই যে দেখাচ্ছে অফ। এবার সকেট থেকে সুইচটা বন্ধ করে দেব।